হ্যালো ফ্রেন্ডস, বাংলা জীবনসাথী ইউটিউব চ্যানেলে এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি রেসওয়াশ কফ সিরাপটি। এই রেসওয়াশ কফ সিরাপটি আমাদের কী ধরনের কাশি হলে এই কফ সিরাপটি আমরা ব্যবহার করতে পারবো, এর সঠিক ডোজ কী, কম্বিনেশন কী হতে পারে এবং এই কফ সিরাপটির সাইড ইফেক্ট কী, সম্পূর্ণ ভিডিওটিতে আমি আপনাদের এক এক করে বলবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, বাংলা জীবনসাথী ইউটিউব চ্যানেলে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল বাটনটি অন করে রাখুন, যেন আমাদের চ্যানেল নতুন নতুন হেলথ টিপস ও বিভিন্ন প্রকার ওষুধ রিভিউ পেতে একদমই মিস না করেন। বন্ধুরা, জেনে নেব আমরা রেসওয়াশ কফ সিরাপটি কোন কোম্পানির দ্বারা তৈরি। রেসওয়াশ কফ সিরাপটি যে কোম্পানি তৈরি করেছে সেটা হলো ডক্টর রেড্ডি ল্যাবরেটরিজ দ্বারা এই রেসওয়াশ কফ সিরাপটি তৈরি করেছে বা মার্কেট করেছে। এই কফ সিরাপটি আপনারা যে কোনো ওষুধ দোকানে ইজিলি পেয়ে যাবেন। রেসওয়াশ কফ সিরাপটি 120 ml হয়। এই কফ সিরাপটি বর্তমান যে এমআরপি সেটা হলো 108 টাকা 75 পয়সা। বন্ধুরা, রেসওয়াশ কফ সিরাপটি ব্যবহার করার আগে আমাদের জানা উচিত যে রেসওয়াশ কফ সিরাপটির মধ্যে কি কি কম্পোজিশন রয়েছে। রেসওয়াশ কফ সিরাপটির মধ্যে যে কম্পোজিশনগুলি রয়েছে সেটা হলো লিভোড্রোপ্রোপিজাইন অ্যান্ড ক্লোরফেনামাইন। এই দুটি কম্পোজিশন দ্বারা তৈরি এই কফ সিরাপটি। এই কফ সিরাপটি আমরা কী ধরনের কাশি ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। বন্ধুরা, আমাদের কাশ যদি অ্যালার্জি ধরনের হয় বা রাত্রে প্রচণ্ড কাশি হয়, গলা খুসখুস করে এবং এ কাশ অনেক দিন যাবৎ থাকে, ছাড়তে চায় না, সেক্ষেত্রে এই কফ সিরাপটি যদি আমরা সঠিকভাবে ব্যবহার করি এবং ডক্টরের পরামর্শ দিয়ে ব্যবহার করি তাহলে এই সমস্ত কাজ থেকে আমরা খুব ভালো একটা রেজাল্ট পেতে পারি। বন্ধুরা, এই কফ সিরাপটি সঠিক ডোজ হলো 10 ml করে দিনে 3 বার। এভাবে 7 দিন কন্টিনিউ খেলে এ ধরনের কাশি থেকে আমরা রিমুভ পেতে পারি। তবে বন্ধুরা, এই কফ সিরাপটি ব্যবহার করার আগে অবশ্যই কোনো ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। এই কফ সিরাপটির সাথে যদি আপনি আরেকটি ট্যাবলেট নিতে পারেন, যেটা হলো মন্টিকপ দিনে একটা করে রাত্রে করে যদি খেতে পারেন তাহলে এই ধরনের কাশি ক্ষেত্রে আপনারা সম্পূর্ণ নির্মূল বা সম্পূর্ণ কাজ পেতে পারেন, খুব ভালো একটি কাজ পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল রেসওয়াশ কফ সিরাপটির সঠিক ডোজ। এই কফ সিরাপটি ব্যবহার করে সেরকম কোনো সাইড এফেক্ট দেখা যায় না। যদি কোনো সাইড এফেক্ট দেখা যায় তো অবশ্যই কোনো ডক্টরের পরামর্শ নিয়ে থাকবেন। তো বন্ধুরা, কোনো ক্ষেত্রে এই কফ সিরাপটি যে সাইড এফেক্টগুলি দেখা যায় সেগুলি হলো রাত্রে একটু বেশি ঘুম হওয়া, মাথা ঝিনঝিন করা, বমি বমি ভাব হওয়া, মাথা চক্কর মারা এবং বুক ধড়ফড় করা। এই ধরনের যদি কোনো সাইড এফেক্ট থেকে থাকে তাহলে অবশ্যই কোনো ডক্টরের পরামর্শ নেবেন। তো বন্ধুরা, এই ছিল রেসওয়াশ কফ সিরাপটি নিয়ে সঠিক একটি রিভিউ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের এই চ্যানেলে জুড়ে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।